আকসা কিচেন। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ফ্রাইড চিকেন। খুব সহজ আর ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে পাশেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি চিকেনের লেগ পিস নিয়েছি, চিকেনের স্কিনটা সহ নিয়েছি। এতে কিন্তু ফ্রাইড চিকেনটা খেতেও অনেক মজা লাগে। তবে কেউ যদি স্কিনটা না নিতে চান তাহলেও কোনো সমস্যা নেই। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ সয়া সস। হাতের কাছে যদি না থাকে তাহলে না দিলেও চলবে, তবে সয়া সসটা দেওয়ার কারণে টেস্টটা অনেক বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে, কারণ সয়া সসে লবণটা থাকে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। সব উপকরণ দেওয়ার পরে এখন চিকেনের টুকরোগুলো মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমার মাখা হয়ে গেছে, এখন আমি রেস্টে রেখে দেব 2 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে 1 ঘন্টা রাখলেও চলবে, তবে চেষ্টা করবেন বেশি সময় রাখার জন্য। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে না দিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণ দেওয়ার পর এখন ভালোভাবে একটু মিশিয়ে নেব। এরই মাঝে আমার চিকেনটাও খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এখান থেকে 1 টুকরো চিকেন আমি নিয়ে নিচ্ছি। এখন ময়দার মতো খুব ভালোভাবে চিকেনের টুকরোটাকে গড়িয়ে নিতে হবে। ভালোভাবে গড়িয়ে নেওয়ার পর এক্সট্রা যে ময়দাটা আছে সেটা ঝেড়ে ফেলে দিতে হবে। এখানে একটি পাত্রে আমি নর্মাল পানি নিয়েছি। এবার এই পানির মধ্যেই চিকেনের টুকরোটাকে দিয়ে 20 থেকে 30 সেকেন্ডের মতো ডুবিয়ে রাখবো। এখন উঠিয়ে নিচ্ছি। এখন ময়দার মিশ্রণের মধ্যে আবার দিয়ে দেব চিকেনের টুকরোটাকে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। ওপর থেকে কিছু ময়দাও ছড়িয়ে দিচ্ছি। কিভাবে কাজটা করছি আপনারা দেখতেই পাচ্ছেন। এখন দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু একটা লেয়ারে পরিণত হয়েছে।
এখন আমি এগুলো ভেজে নেব। চুলোয় একটি হাঁড়িতে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। ফ্রাইড চিকেন ভাজার জন্য তেলের তাপমাত্রাটা কিন্তু সঠিক হতে হবে। তা এখন চিকেনগুলো মিডিয়াম লো আছে চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো 15 থেকে 16 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। চিকেনগুলো প্রায় ফ্রাই হয়ে এসেছে। এখন আমি উঠিয়ে নেব। এখন পরিবেশনের পালা। তো তৈরি হয়ে গেল আমার মজাদার ফ্রাইড চিকেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছেও অসম্ভব ভালো লাগবে। তা আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।